এই জন্য মাত্র 300 টাকা লাগাই দিয়েছেন আজকে। এগুলা কি ফুল রানিং? ফুল টাইম নাচে। ফুল টাইম না আছে? এটার বয়স কত? দাম দিয়েছেন কত? এর দাম চাচ্ছি 2200 টাকা। 2200 টাকা। 3500 টাকা জোড়া। এগুলা কি ফুল রানিং ভাই? একদম 6000 টাকা। এক মাস প্লাস আছে, 1.5 মাসের বাচ্চা আছে। কত টাকা দাম যাচ্ছে এটা? কত করে জোড়া? রেম্বু বাজিগারের এটি আমার দাম কম আছে, এগুলো পার পিস 300 টাকা, লুটিনো 2000 টাকা করে। আর কোকাটেলের গুলো কত ভাই? বাইরের কাছে একটা টেম করা কত করে দিচ্ছেন? এটা কি ঝর্ণা না ঘেরে? এখানে পার্টিকা আছে, ঘুঘু আছে, অনেক পাখি। এই জোড়াটা পড়বে 6000 টাকা। ডিসেম্বর মাস উপলক্ষে এই অফারটা চলবে বাকিটা? টিয়া পাখি মাত্র 2500 টাকা। মাত্র 2500। যারা দর্শক আছে তাদের জন্য মাত্র 3000 টাকা। 600 টাকা দে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, চলে আসলাম অস্থির কিছু পাখির কালেকশন নিয়ে। আর প্রতিদিনের মতো আজ চলে আসলাম মেরাদিয়া হাটে। আর মেরাদিয়া হাটে প্রচুর পরিমাণ ট্যাম পাখি আসছে এবং অন্য দিনের তুলনায় আজকে অনেক পাখি। আর বিজয় মাস উপলক্ষে চলছে ধামাকা অফার। আর যারা চ্যানেল থেকে ভিডিও দেখে দিবেন তাদের জন্য রয়েছে স্পেশালি ডিসকাউন্ট। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ইনশাআল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে মনে হয় অনেকগুলাই কালেকশন নিয়ে আসছেন ভেবে। তো আমি যে বিক্রি হয়ে গেছে, আমি সবসময় বেবি দিই। হ্যাঁ সবসময় জানি আমরা আপনি বেবি নিয়ে আসছেন, তো একটু দেখি যেগুলো আছে সেগুলো নিয়ে দর্শকদের জন্য একটু কিছু কথা বলি আপনার সাথে। তো ভাই এখানে যে বেবিগুলো দেখা যাচ্ছে কিছু হলো মনে হয় এই কোকাটেলের, লটিনো, হ্যাঁ? জি জি। আর বাকি বেবিগুলো একটু বলবেন একে একে। এগুলো রেম্বু বাজিগারের, এটি আমার এক ফ্রেন্ডের, এগুলো সাথে বিক্রি করতেছি, খুব ভালো মিউটেশনের পাখি। দেখছেন, এটা হলো লুটিনো। এটা লটিনো। জি, এগুলো দাম এগুলোর দাম কম আছে, এগুলো পার পিস 300 টাকা। লুটিনো আপনি যারা ট্যাম করবে সুপার ট্যাম করতে পারবে। আবার এখানে আছে রেম্বু আছে, এগুলো সুপার ট্যাম হবে, ঠিক আছে? এগুলো পার পিস আপনার 250 টাকা করে। 250 টাকা করে। জি, আর এগুলো 2000 টাকা করে। আর কোকাটেলের গুলো 2000 টাকা করে। জি। এগুলো সবগুলাই কি হ্যান্ড ফিটিং? হ্যান্ড ফিটিং, হ্যান্ড ফিটিং। সবগুলাই হ্যান্ড ফিটিং। আর আছে কি বাড়ির কাছে? আজকে তো মনে বেবি ছাড়া আর কিছু নাই। আর না, আর এগুলো আর কিছু কিছু খাবার দেখতেছি সেল দিতেছেন আজকে। হ্যাঁ, সব সময়। এগুলো কি আপনার নিজের নাকি বাইরে থেকে নেয়া? নিজেরই খুব ভালো একটা হ্যাবিট করব। আপনি নিজে তৈরি করেন এগুলো? অবশ্যই অবশ্যই সবগুলো। আমার এখানে অনেক বেবি পালিত, আমি কথা বুঝতে পারছেন। আমি জি, জি। খারাপ করার চেষ্টা করব না, কারণ একটা বেবি মারা গেলে আপনার অনেক লস, কথা Loss, বুঝতে পারছেন। হ্যাঁ, এই জন্য হ্যাঁ। আমরা ভালো খাবারটা তৈরি করার চেষ্টা করি, যাতে ওটা খেতে পারে, বাচ্চা খেলে সুস্থ থাকে। সুস্থ থাকা। এগুলোর দাম দিচ্ছেন কত করে? পার বক্স কত করে? উঠছে তো বিক্রি করে 200 থেকে 250 টাকা। 200 টাকা। যদি বেশি নেয় একটু কমায় রাখা যাবে আলোচনার ক্ষেত্রে। আলোচনা ক্ষেত্রে। আর দর্শকের যদি ভিডিও দেখে নিতে চায় আমার চ্যানেল থেকে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনার ভিডিও দেখতে পারলে আমরা তাকে একটু কম দেওয়ার চেষ্টা একটু কম দেওয়ার চেষ্টা। ভালোবাসা। আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন। আমার লোকেশন হলো নারায়ণগঞ্জ, সাইনবোর্ড 01888 0188858 74 74 896। 896। আর ভাই শীতে পাখির যত্ন নেওয়ার ব্যাপারে একটু কিছু বলেন। বেবির যত্ন কিভাবে নিবে দর্শকরা? শীতে বেবির যত্ন কিভাবে নিবে যদি কেউ বেবি কিনে নেয়? আমি সব ডিটেল আমি বলে দিব, কিভাবে রাখতে হবে, ভালো রাখতে পারবে, আর সবকিছু আপনি বলে দিবেন এরপরে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছেন? এই যে আলহামদুলিল্লাহ। ভাই মেরাদিয়া বাজারে আজকে দেখতেছি ভালোই কালেকশন নিয়ে আসছেন। তো দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন কোনটার দাম কিরকম, একটু দর্শকদেরকে জানাই আমরা। ভাইয়ের হাতে যেটা দেখতেছি এটা কি? হ্যাঁ, লরি ভাই। এটা লরি? হ্যাঁ, এটা ফুল টাইম নাচে। ফুল টাইম না আছে? এটার বয়স কত ভাইয়া? হ্যাঁ, বয়স 12 মাস। 12 মাস। এটা খায় কি? লিকুইড খাবার খায়, সূর্যমুখী বীজ খায়, আপেল খায়, কমলা খায়, যেটা কিছু খায় খাইব, কিন্তু টিয়ার মতো না। টিয়ার মতো না? এই নরম খাবারটা খুব পছন্দ করে বেশি। দুধ পছন্দ করে বেশি। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত? দাম চাচ্ছি 18,000 টাকা। 18,000 টাকা। দামাদামি করার সুযোগ আছে? দামাদামি করে। দামাদামি করার কিছু সুযোগ আছে। আর এই যে এখানে যে আরেকটা পাখি দেখতেছি ভাই, এটা হচ্ছে আপনার ঝর্ণা পাল বলে এটা। ঝর্ণা ফাল বলে। এটার বয়স হচ্ছে কতদিন? এটা বয়স 6 মাস। 6 মাস। ছেলে না মেয়ে? এটা মেয়ে। মেয়ে। এটার দাম দিচ্ছেন কত? এর দাম চাচ্ছি 2200 টাকা। 2200 টাকা। আর কোকাটেলের যে এখানে আরেক জোড়া দেখতেছি ভাইয়া, এটা রানিং পেয়ার ভাই। এটা রানিং পেয়ার। এটার দাম দিচ্ছেন কত? এটা দাম চাচ্ছি 5,500 টাকা। 5,500 টাকা। দামাদামি সুযোগ আছে? হালকা পাতলা। হালকা পাতলা। আর এখানে যে লাভ বাগের কতগুলো পেয়ার দেখতেছি ভাইয়া, কোনটা কোন নিচে শুনে বলে দিবেন? ভাই এগুলো যে নিউট্রিশন আছে, যদি কিনে কেউ নিতে পারে এ নিতে পারবো। চিনা কেউ দিতে পারলে দিতে পারবো। হ্যাঁ, একদম 3500 টাকা জোড়া। এগুলো কি ফুল রানিং ভাইয়া? না, সেমি। একদম 3500 টাকা জোড়া। এখানে কোনো দামাদামি করার সুযোগ নাই? আমাদের তো সুযোগ আছে, নাই তা না। আচ্ছা। একটা বেচে কিনা হয় না, আমাদের সুযোগ অল্প কিছু আছে আর কি। আর এখানে যে এক জোড়া দেখতেছি একই দাম ভাই। একই দাম। আচ্ছা ভাই, যে নিচে নিচে যে কোকাটেলের এগুলা লুটেস্টার আপনার আছে, মানে বেরিং হিস্ট্রি আছে। হ্যাঁ, ওরা যদি নেয় একদম 6000 টাকা। একদম 6000 টাকা। আর এগুলো যদি নেয় এগুলো একদম 4000 টাকা। এগুলো একদম 4000 টাকা। আর বাকি গাড়িগুলো বাজি আর জোড়া 300 টাকা। জোড়া 300 টাকা। এত কমাই দিচ্ছেন? ভাই বাজি আর আজকে
সব বিক্রি করে নিয়ে যাবেন? আর পাইবো না ভাই, এটা যদি চাই দেওয়া যাবে না। এটা চাইলে আর দেওয়া যাবে না, আজকে সব সেল করে দিবেন? হ্যাঁ এই জন্য মাত্র 300 টাকা লাগিয়ে দিচ্ছেন আজকে? হ্যাঁ। এগুলা কি ফুল রানিং? না না, সেমিয়ার রানিং রানিং সব মিলে? আচ্ছা, আপনার ফোন নাম্বার আর লোকেশন? ফোন নাম্বার 017 017 87 87 46 46 5889। 5889। আর কেউ যদি অনলাইনে নিতে চায়, মানে ঢাকার বাইরে যদি নিতে চায়? সব জায়গায় দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ এবং ফুল পেমেন্ট আগে করতে হবে। ফুল পেমেন্ট আগে করতে হবে? ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দিতে হবে। ওকে। পাখি বিক্রি নাকি? কত টাকা দাম এটার? 3000 টাকা। টেম করা নাকি? কামড় দেয় না ধরলে? টেম করা 3000 টাকা। এটা কি একদম নাকি? দামাদামি করা যাবে না? তোমার কি কোনো মোবাইল আছে? মোবাইল নাম্বার দিতে পারবা? দেওয়া যাবে, নাম্বারটা বলে দিও। 0157 52 51 845। চমৎকার তিনটি ঘুঘু, এগুলো কত করে জোড়া? চাচ্ছি 600 করে। 600 করে দাম চাচ্ছ? জি ওটা কি বাচ্চা নাকি? জি, পুরো 3 মাস 3.5 মাসের বাচ্চা। 3-3.5 মাসের বাচ্চা, তিনোটাই বাচ্চা না ভাই? জি আচ্ছা, এটা কি একদমই নাকি? জি ভাই। একদমই 600 টাকা জোড়া? যদি কেউ না নেয় তখন তো কিছু করার নাই, দাম একটু কমাতে হবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি না নেয় ওই ক্ষেত্রে কিছু দাম কমাতে হবে। জি 550। তোমাদের বাসায় কি আরো আছে? জি, বাসায় আরো আছে? আরো এক জোড়া ডিম পেড়েছে। আর এক জোড়া ডিম পারছে? আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার মুখস্থ আছে? নাম্বারটা বলে দিও। 0191 0191 640 640 951। বাসাটা কোন জায়গা তোমার? দক্ষিণ মনসা। ভাই, যে কোকাটালের দেখা যাচ্ছে আপনার কাছে 3 জোড়া কালেকশন আছে। আচ্ছা, কোনটা কোন মিউটেশন একটু বলে দিন, আর কোনটার দাম কত একটু দর্শকদের বলে দিন। এই যে এখানে যেটা দেখতেছি, এটা ভাই কোন মিউটেশন? 5000 টাকা জোড়া ভাই। এটা ভাই 5000 টাকা জোড়া। এগুলো কি ফুল অ্যাডাল? হ্যাঁ ফুল টাকা। ফুল অ্যাডাল ট্যাম নাকি ট্যাম ছাড়া? ঠিক আছে ভাই, দুটোটা টাকা। দুটোটাই ট্যাম করা আছে? আর দামাদামি করার কি সুযোগ আছে? কত টাকা করন যাইবো? কনসিডার করা যাবে। আর এটা ভাইয়া? 3500 টাকা ভাই। এটা 3500 টাকা জোড়া। আচ্ছা ভাই, এটা কোন মিউটেশন? এটা মিউটেশন কি? এটা কি ঝর্ণা না ঘেরে? এরে ভাই, এরে একটা কিনা একটা। ঘেরে একটা কিনা একটা। আচ্ছা, এটা কি একদম নাকি দামাদামি সুযোগ আছে? সুযোগ আছে ভাই। সুযোগ আছে। আর এইখানে ভাই এই যে একজোড়া দেখতেছি, এটা পুরো প্যাকেজ ভাই। এটা পুরো প্যাকেজ। এই যে এটার বক্স সহকারে? হ্যাঁ। বক্স সহকারে কত ভাই? বক্স সহকারে ভাই 5000 টাকা। 5000 টাকা একদম ভাই? টাকা কনসিডার করা যাবে। একটু কনসিডার করা যাবে? চাইলে দর্শকরা একটু কনসিডার করবে দর্শকদের জন্য। আপনারা চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভাই, এটা কি মুরগি কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন? ভাই 600 টাকা দেন। 600 টাকা দেশি মুরগি। এরকম কি আরো আছে নাকি এক কেজি? আরো আছে। আরো অনেক আছে এরকম, চাইলে বাসা থেকেও নিতে পারবো দেখা। আর এই যে কোকাটেলের কালেকশন ছাড়া ভাই আপনার কাছে কি আর কোনো কালেকশন আছে কিনা? আর অন্যান্য কি কালেকশন আছে আপনার কাছে? আরো আছে ভাই, লাভবার আছে। লাভ বার্ড আছে। আর কোকাটেলের কি আরো কালেকশন বাসায় আছে? হ্যাঁ মানে চাইলে আপনি দর্শকদেরকে দিতে পারবেন? আছে। আচ্ছা ভাই, তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশন একটু বলে দেন। বাসা হইলো ভাই মহাখালী। মহাখালী। আর ফোন নাম্বার? 01757 01757 637 222। 637 222। চমৎকার এক জোড়া শার্টিং কবুতর, একদম রানিং হয়ে গেছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম। কবুতর বিক্রি নাকি? কি রানিং হয়ে গেছে? আচ্ছা, ডিম বাচ্চা কবার করছে এটা? অনেকবারই করছে। কত টাকা দাম যাচ্ছে এটা? 700 টাকা। 700 টাকা দাম যাচ্ছে, অনেক চমৎকার একটি জোড়া। এটা কি একদম নাকি? একদম 700 টাকা। আচ্ছা, একদম হলো 700 টাকা। ভাই কি এক জোড়া কবুতরে নিয়ে আসছো? বিক্রি হয়ে গেছে। ভাই নাম্বার একটু বলে দিও। তোমার বাসার লোকেশনটা কোন জায়গায়? 10 মার্কেটের পাশে। বাসায় কি আরো আছে না? বাসায় আরো আছে না? এখানেও চমৎকার কিছু পাখি আছে। এখানে আছে লাভবার্ড পাখি। লাভবার্ড গুলো ভাই কত করে দিচ্ছেন? 4500 টাকা। 3000 টাকা। আর ভাই ঘুঘুগুলো কত করবে? ঘুঘুগুলো 700 টাকা জোড়া। আচ্ছা, মাশাআল্লাহ, এখানে এক জোড়া কোকাটেল পাখি আছে, তো রানিং হয়ে গেছে ভাই না? এই জোড়া ভাই কত টাকা যাচ্ছেন? 7000 টাকা। আর ওই পাশের জোড়াটা কি সেম ভাই? আর এখানে গেরে সিঙ্গেলটা ভাই? সিঙ্গেল 2000 টাকা। মেলটা 2000 টাকা। আর বার্জিকারগুলো কত করে দিচ্ছেন ভাই? 600 টাকা জোড়া।
ভাই তো মোটামুটি খাঁচা অলরেডি খালি করে ফেলছে। আর খরগোশী ভাই নাকি? খরগোশী হলো আরেকজনের। আজকে কি আর টেম করাটা কত ভাই? ভাইয়ের কাছে একটা টেম করা। টেম করে এটা 2500 টাকা। 2500 টাকা ঝর্ণা, ঝর্ণা পাল আর কি। ভাই নাম্বারটা একটু বলে দিয়ে। 0196 52 73 664। লোকেশন মিরপুর কালশি। এখানে চমৎকার কিছু খরগোশের বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, আর বিভিন্ন কালারের, কালো, বাদামি ও সাদা। বাচ্চাগুলো একবারে ছোট। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম। ভাই চমৎকার কিছু খরগোশের বাচ্চা নিয়ে আসছে, এগুলো কতদিন হলো বয়স? ভাই এনে 1 মাস প্লাস আছে, 1.5 মাসের বাচ্চা আছে। আচ্ছা, 1 মাস প্লাস আর 1.5 মাস। এগুলো কি পিস হিসাবে না জোড়া? জোড়া নিলে বেস্ট হয়, মিলামিশা থাকে। আচ্ছা, জোড়াগুলো কত করে দিচ্ছেন ভাই? জোড়া ভাই 1 মাসের 450 হইলে বেচা লাগে আর কি জোড়া। পাইকারি নিলে আলাদা। পাইকারি নিলে আলাদা হিসাব, খুচরা নিলে 450 টাকা। এটা কি যেই কালারই নো, কালো বাদামি সেম দাম? সেম দাম, 450 টাকা করে জোড়া। আর এই পাশের গুলো কি একটু সাইজ ছোট নাকি? একটু 19 বেশি, 1 মাসের বাচ্চা। 1 মাসের বাচ্চা আর কি। এই 1 মাসের যে বাচ্চাটা, এটাও কি সেম দাম 450 টাকা? জি জি। আচ্ছা, এটাও 500 টাকা। আচ্ছা, 1.5 মাসের গুলো হলো 500 টাকা, আর 1 মাসের গুলো হলো 450 টাকা। বাইরে কি বাসা ফার্ম আছে নাকি, না কিনে বিক্রি করে? কিনে বিক্রি করে, মানে কিনে পরে বিক্রি করেন আর কি। আচ্ছা, ভাইয়ের নাম্বার একটু বলে দিন। 014 06 466 466 438। ভাইয়ের লোকেশনটা কোন জায়গায়? টাকা কিনকে ঢাকা খিলকে। খামারটা কি খিলকেতে আছে না বাড়িতে? বাড়িতে। বাড়িতে খামারটা না ভাই? চমৎকার 2 জোড়া লাভবার্ড পাখি নিয়ে আসছেন, এগুলো কত করে জোড়া ভাই? এটা 4000 টাকা, ওটা 3000 টাকা। 4000 টাকা, 3000 টাকা। এটা কোন মিউটেশন? ব্লুটা? ওটা হলো ব্লু ফিশার নাকি? বলা যায় আর কি। আচ্ছা, বাইরে কি একদমই না কিছু দামাদামি করা যাবে? কিছু দামাদামি করা যাবে। বাইরের কাছে মাশাআল্লাহ এখানে চমৎকার দুইটাই টেম পকেটের। জি ভাই, ফুল টেম, সুপার টেম। এই জোড়াটা যদি নেন, এই জোড়াটা রাখা যাবে 3500 টাকা। 3500 টাকা। 3500 টাকা জোড়া রাখা যাবে, ফুল টেম। আর নিচের গুলো ভাই? লোটনো গুলো হলো 6000 টাকা জোড়া। জি ভাই। আর গ্রে গুলো হলো আপনার 3500 টাকা জোড়া। 3500 টাকা জোড়া। আচ্ছা, এগুলো বয়স ভাই কেমন হইলো? এগুলো হলো সব অ্যাডাল, এগুলো অ্যাডাল। আর এইটা বাচ্চা, এই যে এই জোড়াটা বাচ্চা। বাচ্চা জোড়া হবে কত টাকা রাখবেন? বাচ্চা জোড়াটা আপনার 3000 টাকা। 3000 টাকা। আচ্ছা, চমৎকার এখানে কিছু ডায়মন্ড আর ঘুঘু আছে, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। রানিং হয়ে গেছে না ভাই? রানিং পাখি, হ্যাঁ। রানিং হয়ে গেছে। আর এখানেও কিছু বার্জিকা পাখি আছে। এগুলো রানিং বাজিগার। জি ভাই। এগুলো হলো 600 টাকা, 700 টাকা জোড়া। জোড়া জোড়া। জাবাগুলো ভাই? জাবাগুলো হোয়াইটটা হলো 2000 টাকা জোড়া, সিলভারটা 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। এখানেও কিছু বার্জিকা আর এখানে আছে বাচ্চা আছে, এগুলো হলো 400 টাকা জোড়া। বাচ্চাগুলো হলো 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া। আপনার চমৎকার কিছু পাখি দেখলেন। ভাইয়ের নাম্বারটা একটু বলে দিন। 0171 200 200 16 49। 49। হ্যাঁ, লোকেশন মিরপুর কালচি। মিরপুর কালকি। ধন্যবাদ। চমৎকার এক জোড়া পাখি নিয়ে আসছেন। কত টাকা দাম চাচ্ছেন ভাই এটা? 6000 টাকা। 9000। 9000। কতদিন বয়স হলো ভাই এটা? ফুল রানিং পাখি। ফুল রানিং পাখি, চমৎকার একটি জোড়া। এখানে চমৎকার একটা বেবি আছে লাভবার্ডের। এটা কি সিঙ্গেলই ভাই, একটাই? ছিল সব বেচা ছিল। সব ব্যস্ত হয়ে গেছে। সিঙ্গেল বাচ্চাটা ভাই কত টাকা যাচ্ছে? 1500 টাকা। এটা কোন মিউটেশন ভাই? এটা গ্রিন অফলাইন। গ্রিন অফলাইন। মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু মিউটেশন আছে। ভাই প্রতিটা মিউটেশনের দামগুলো একটু বলে দিয়েন এক একটা করে। অফলাইনটা বাদে জোড়া পড়বে 4000 টাকা, অফলাইনটা 3000 টাকা। অফলাইনটা হলো 3000 টাকা, আর বাকিগুলো হলো 4000 টাকা। আচ্ছা, জোড়া 4000 টাকা। ভাই এগুলো বয়স কেমন হলো ভাই? পাখি রানিং। সব রানিং পাখি। মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু বার্জিগার আছে। বার্জিগারগুলো কত করে দিচ্ছেন ভাই? বাজিগার লটিনোগুলো পড়বে আপনার 1200 টাকা জোড়া। লটিনোগুলো 1200 টাকা জোড়া। আর বাকিগুলো ভাই অন্যগুলো? 700 টাকা জোড়া। এগুলো হলো 700 টাকা জোড়া। 1200 টাকা জোড়া, 700 টাকা জোড়া। ভাইয়ের নাম্বার একটু বলে দিন। 0185 0185 37 1283। ভাইয়ের লোকেশনটা? মিরপুর। ধন্যবাদ। মেরাদিয়া বাজারে, তো মেরাদিয়া বাজারে দেখতেছি আমাদের পরিচিত মুখ ফজলে রাব্বি ভাই। আমরা রাব্বি ভাইয়ের সাথে একটু কথা বলি। রাব্বি ভাই জানেন অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত ভাঙ্গা নিয়ে মেরাদিয়া বাজার চলে আসছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার হাতের কি অবস্থা? অনেক ভালো আল্লাহর মতে। হ্যাঁ, তো মেরাদিয়া বাজার আজকে কি নিয়ে আসছেন ভাইয়া? প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসছেন। পাখির বেবি আছে, এখানে বার্জিকা আছে, ঘুঘু আছে, অনেক পাখি আছে। আচ্ছা তাহলে একটা করে শুরু করি, আগে লাভবার্ড দিয়ে শুরু করি ভাই। তাহলে 3টা লাভবার্ড দেখতেছি। এখানে লাভবার্ড গুলো হবে, এই জোড়াটা পড়বে 6000 টাকা, সিঙ্গেলটা পড়বে 3000 টাকা। সিঙ্গেলটা 3000 টাকা, জোড়াটা 6000 টাকা। দামাদামি সুযোগ আছে? অল্প কিছু সুযোগ আছে। আর এখানে ডায়মন্ড ঘুঘু আছে, আজকে বিশেষ অফার 800 টাকা জোড়া। বিশেষ সবার 800 টাকা জোড়া। এটা কি ডিসেম্বর মাস উপলক্ষে অফারটা চলবে? ডিসেম্বর মাস মানে কি শেষ পর্যন্ত নাকি এক সপ্তাহের জন্য? 3 দিন থাকবে। 3 দিন থাকবে শুধু, 16 ডিসেম্বরের পরে শেষ হয়ে যাবে। জাবা মাত্র 1000 টাকা। যাবা মাত্র 1000 টাকা। জাবা 1000 টাকা। এখানে টিয়া আছে, আর এই টিয়া পাখিটা টিয়া পাখি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা একদম। একদম না, কিছু দাম এটা কি ছেলে নামে? এটা ছেলে। এটা ছেলে। এখানে যে 15 বাচ্চা আছে, 15 বাচ্চাগুলো করবে আপনার চ্যানেলে যারা দর্শক আছে তাদের জন্য মাত্র 3000 টাকা ফিস। মাত্র 3000 টাকা ফিস। শুধু আপনার দর্শক আর যদি জোড়া নাই? জোড়াটা নিলে ভাই 5000 টাকা রাখা যায়। এগুলোর বয়স হচ্ছে কতদিন ভাই? বয়স 1 মাস। 1 মাস। জি ভাই, 1 মাস বয়স হয়েছে। দুইটা বেবি আছে চমৎকার। হ্যান্ড ফিটিং? হ্যান্ড ফিট করে দেবো ভাই। হ্যান্ড ফিট করাতে হবে। জি ভাই। এই দুইটা কি একটা ছেলে একটা মেয়ে? একটা ছেলে, এক ঘরের বাচ্চা, ছেলে হওয়ার সম্ভাবনা আছে বেশি। আর এখানে সুন্দর অনেকগুলো লটিনো দেখতেছি। লটিনো গুলো আজকের জন্য 800 টাকা জোড়া। আজকের জন্য 800 টাকা জোড়া, মানে অফারে আজকে 800 টাকা জোড়া দিচ্ছেন আপনি 3 দিনের জন্য। 3 দিনের জন্য। আর নিচের গুলা ডায়মন্ড গুগুলা এটা সেম দাম 800 টাকা। এটাও সেম দাম 800 টাকা। আর এই যে নিচে কিছু বাজিগারের এগুলো হলো 400 টাকা। এগুলো 400 টাকা। এগুলো বাচ্চা নিউ অ্যাডাল। আর এই সাইডের গুলো অ্যাডাল ফুল। এগুলো অ্যাডাল। এগুলো আপনার দর্শকদের জন্য মাত্র 500 টাকা জোড়া। মাত্র 500 টাকা জোড়া। আর কোনো ডিসকাউন্ট আছে এগুলোর ভিতরে? ডিসকাউন্ট 10 জোড়া নেয় 450 টাকা। 10 জোড়া নিলে 450 করে রাখবেন। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়? বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করি। ঢাকার বাইরে হলে পুরো টাকা আগে দিতে হবে। আর ডেলিভারি চার্জ হলো 500 টাকা। ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ হলো 300 টাকা। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার আর লোকেশন? আমার ফোন নাম্বার 017 017 28 50 86 93। লোকেশন মিরপুর শাওরাবাদ। লোকেশন চমৎকার কিছু বার্জিকা পাখি নিয়ে আসছেন। এগুলো কত করে জোড়া? জোড়া পড়ে আপনার 500 টাকা। 500 টাকা করে জোড়া পড়বে। রানিং হয়ে গেছে? রানিং সেমি অ্যাডাল্ট। রানিং সেমি অ্যাডাল্ট 500 টাকা জোড়া। এখানে ডায়মন্ড আউট গুলো কত করে? ডায়মন্ড আপ জোড়াটা 800 টাকা। জি ভাই। আর হোয়াইট ফেসে যে প্রিন্স পাখি আছে, সাদা প্রিন্স, জি ভাই, এই জোড়াটা 500 টাকা। 500 টাকা। আর সিঙ্গেলটা কি? আর সিঙ্গেল হলো কাঠ টুকরা বলে, এটা ছেলে পাখি। ছেলে পাখি, এটা কত টাকা? এটার দাম এক পিসের দাম 800 টাকা। 800 টাকা। আর এখানেও বার্জিকা কিছু আছে, এগুলো কি সেম দাম? না, নিচে গুলো আছে ওগুলো আপনার রানিং গুলো, এই যে বড় বড় সাইজের পাখি দেখতেছেন, জি জি, এগুলো বড় জোড়া 600 টাকা। 600 টাকা জোড়া। আর বাচ্চা যেগুলো ওগুলো 400 টাকা জোড়া। বাচ্চাগুলো হলো 400 টাকা জোড়া। বড় তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সাইজ, লেগ মেজ অনেক বড়। একটা কাছে জিপি আছে, এটা ছেলে পাখি। জি ভাই। জেপিটা কত টাকা যাচ্ছে? এটার দাম 800 টাকা। 800 টাকা। রানিং পেয়ার আছে ককেটাল। জি ভাই। এটা লুটিনো বলে, রানিং বাচ্চা করা। জি ভাই। এটা 500 টাকা দিতে। এই জোড়াটা 5000 টাকা। হ্যাঁ, 5000 টাকা। 5000 টাকা পড়বে। জোড়াটা রানিং হয়ে গেছে, রানিং বাচ্চা দুধের বাচ্চা করে। দুইবার বাচ্চাও করছে অলরেডি। আচ্ছা, আর এখানেও চমৎকার কিছু আছে, গেরে আছে। এখানে আছে গ্রে আছে, লুটিনো আছে, হোয়াইট ফেস আছে। জি ভাই। এগুলো পিস কেমন? এটা 2000 টাকা পিস। আর হোয়াইট ফেসটা 2500 টাকা। লটিনোটা ভাই আর লুটিনোটা 2500 টাকা। পোল্ট্রি হয়ে গেছে। কেমন কেমন? মোবাইল নাম্বার 0173 6575 6575 600 600। মিরপুর 12 কালসি। মিরপুর 12 কালকি। বন্ধুরা, আজকের হাটে ছিল এগুলাই সেরা অস্থির কালেকশন। আর অস্থির ফাকির চ্যানেল মানে অস্থির কালেকশন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে, সম্ভব হলে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। আবারও চলে আসবো অস্থির কালেকশন নিয়ে এবং ধামাকা অফার নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।